আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। দেখুন সকালের বাজার চলে আসছে। এদিকে আমি চা নাস্তা করে ঘরের সব কাম শেষ করে রান্নার দিকে চলে আসলাম। হাজব্যান্ড নিয়ে আসলো চিংড়ি মাছ, ওটা বাটা মাছ। আর আমি ভাবছিলাম যে অনেক দিন ধরেই বড় বড় মাছ খাই, সেই জন্য বললাম যে ছোটো ছোটো মাছও কিছু আমার লাগবে। তাই হাজব্যান্ড ছোটো ছোটো মাছও কিছু নিয়ে আসলো। চিংড়ি মাছগুলো খুবই ফ্রেশ, একদম ভালো, দেখে খুব পছন্দ হয়েছে আমার। দেখুন এই যে আমি ছোটো ছোটো ট্যাংরা মাছ নিয়ে এসেছে, আনতে বলছিলাম, নিয়ে আসছে। তারপরে আমি এতগুলো মাছ আনতে বলি নাই, সে আনবেই, আমি না করা সত্ত্বেও আনবে। সিম তো ঘরের ভিতরে ফ্রিজে অনেক আছে, তাও সিম নিয়ে আসতেছে আমি না করার পরেও। বেগুন এনেছে, আর নিয়ে এসছে কমলা লেবু, এগুলোই আনছে। আমি না যতই করি সে আনবেই, কি আর করা যাবে। আনছে যদি আমি ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফ্রিজে ভরাই রাখবো। কিন্তু এই মাছ আমি আজকে রান্না করব না। কোনটা মাছ রান্না করব সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। মাছগুলো কিন্তু আমার বেশ ভালো লাগেছে, পছন্দ হয়েছে অনেক। আমি রান্না করব আজকে কি দেখুন, এটা আপনাদেরকে দেখাই। কাঁচকলা সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা আমি কোফতা করব আর রান্না করব। আগে যে একটা মাছ এনে রেখেছিলাম আমি, গ্রাস কার্প মাছ, সেটাই মাথাটা রান্না করব। সাথে দিয়ে একটা পেটিও দিয়ে নিয়েছি, মেয়ে খাবে। কিভাবে রান্না করব কোফতাটা আমি সব কিছু রেডি করে আপনাদেরকে দেখাবো। কোফতাটা আমি প্রেসার কুকারে দিয়ে ভালো করে হুইসেল দিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি খোসা সহই। এই মাছগুলো এবার আমি কাটবো, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। খুব ভালো লাগছে, একদম টাটকা মাছটা, অনেক ভালো লাগছে আমার মাছটা দেখে। মেয়েও পছন্দ করে, আমিও পছন্দ করি চিংড়ি মাছটা, কিন্তু মেয়ের একটু অ্যালার্জি, তাই মেয়েকে আমি বেশি খাওয়াই না। আমি আর আমার হাজব্যান্ড আমরা সবাই পছন্দ করি মাছটা। এই মাছগুলো আমার ভালো লাগতেছে দেখে। অনেক দিন ধরে আমি এগুলো মাছ খাই না, খালি বড় মাছ আমার খাইতে খাইতে আর ভালো লাগতেছে না। চলুন আমি কিভাবে রান্না করি দেখাবো। এই দেখুন সব কিছু রেডি করে নিয়ে চলে আসলাম। এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে সব কিছু আমি তৈরি করি। টমেটো আজকে আমি পেস্ট করি নাই, আমি কুচি করে নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কলার খোসাটা আমি ফেলে নিয়েছি, সবগুলোই রেডি। চলুন কিভাবে রান্না করি। গ্যাসের চুলে একটা কড়াই দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিব আমি সরষের তেল। তেলটা গরম হতে হতে দেখুন আমি দিয়ে দিব গোটা জিরে গরম হতে হতে দিয়ে দিব পেঁয়াজ কুচিটা আমি লাল লাল করে ভেজে নিব, তেমন লালও না, একটু লাল লাল করে ভেজে তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, এগুলো দিয়ে দিব। একটু লাল লাল হতেই হবে। দেখুন কি সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। আমার ভিডিওটা ক্লিয়ার আছে নাকি সেটা কমেন্ট করে জানাবেন। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটাটা। এই দেখুন কি সুন্দর করে পেঁয়াজটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তাড়াহুড়োর সময় রান্না করা। এই দেখুন আমি পেঁয়াজ দিলাম কাঁচামরিচ বাটা, এগুলো ভালো করে ভেজে নিব। একটু সময় ভেজে তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। কিছু সময় ভেজে নিলে ভালো হয়। এবার গুঁড়ো মশলা দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, আর দিব ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণটাও দিয়ে দিব। দিয়ে এবার ভালো করে কষানোর পালা। দেখুন কালারটা কিন্তু খুবই ভালো এসেছে। আমি কষাতেই থাকবো, অনেক সময় কষাবো। আপনারা যেন বোরিং হবেন না, লাহে লাহে ভালো করে কষিয়ে নেবেন। যতই কষাবেন ততই মজা তরকারিটা খেতে। দেখুন আমি অনেক সময় ধরে কষাচ্ছি। কষানোর উপরে অনেক টেস্টের ডিফারেন্ট হয়, আপনারা যত কষাবেন ততই মজা হবে।
দেখুন কষানো প্রায় হয়ে গিয়েছে, আর একটু কষানোর পরেই আমি এই দেখুন একদম কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একদম গলিয়ে নিব। দেখুন এবার আমি ভলিউমটা কমিয়ে দিলাম। লাহে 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 লো হিটে একদম সিদ্ধ হওয়ার পর আমি গরম জল দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। টমেটোটা আবার গলে না গেলে তো ভালো হয় না খেতে। দেখুন কি সুন্দর গলে গিয়েছে, একদম টমেটোগুলোও ভালো গলে যায়, সহজেই গলে গিয়েছে। এবার আমি ওদিকে আমি গরম জল দিয়ে দিয়েছি, সেটা দিয়ে দিব গরম জল। আমি সব সময় গরম জলটাই ইউজ করি তরকারিতে। গরম জল ইউজ করলে যত তাড়াতাড়ি সম্ভব তরকারি হয়ে যায়। আজকের পানিটা তেমন গরম হয় নাই, আমি একটু দেরি করে ফেলেছি দিতে, তারপরেও গরম হয়েছে আর কি, যেটুকু হওয়ার। আমি সময় একটু হাতে থাকলেই আমি আর ঠান্ডা পানিটা দিই নাই, গরম পানি দিয়ে দিই। গরম পানি দিলে তাড়াতাড়ি তরকারিও হয় আর টেস্টিও হয় তরকারিটা। এবার আমি মাথাগুলো দিয়ে দিব এক এক করে, সবগুলো তো নাই, দুইটা মাথার পিস আর দিব মাছের টুকরো। মেয়ে খাবে আর আমরাও রাত্রে খেতে পারবো। এটা দুপুরের বেলার খাবার, সেজন্য রাত্রে খাওয়ার জন্য আমি 2 পিস দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না শুরু করে দিব, হতে থাক। এদিকে চলুন আমি কি রেডি করি। আপনারা তো জানেনই, আমি এখন রেডি করব কাঁচকলার কোফতা বানাবো, যে সেটাই রেডি করে নেব। আমি ম্যারিনেট করে নেব। প্রথমে আমি কলাটা খোসা তো ফেলে রেখে দিয়েছি, এবার আমি ভালো করে ম্যাশ করে নেব। খুব সিদ্ধ হয়েছে, আমি প্রেসারে সিদ্ধ করে নিয়েছি, তো অনেক সিদ্ধ হয়েছে আর খুব ভালোভাবে গলে গিয়েছে। দেখুন একদম গুটি গুটি নাই, খুব ভালো হয়েছে। মাখানো শেষ প্রায়, এবার উপকরণ দেওয়ার পালা, মশলাপাতি। আমি বাটিটা ছোট হয়ে গিয়েছিল, তাই আমি বড় বাটিটা নিয়ে নিলাম। একটা ডিম দিয়ে দিলাম। এমনিতেও বানানো যায়, কিন্তু ডিমটা দিলে বেশি ভালো হয়, খেতে খুবই মজা হয়। এদিকে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পরে ভয়েস ওভার দিতেছি, এটা খেয়ে দেখেছি, খুবই সুস্বাদু হয়েছে এবং আমার হাজব্যান্ড অনেক প্রশংসা করেছে এটা খেয়ে। দিয়ে দিলাম ধনেপাতা কুচিটাও বেশি দিলেও খুব ভালো লাগে। আমি তো ভেবেছি যে হাজব্যান্ড বোধহয় বুঝেই যাবে যে এতগুলা পাতা দিয়েছি, কিন্তু না, সে বুঝে নাই, অনেক মজা করে খেয়েছে সে। দিয়ে দিলাম জিরে গুঁড়োটা একটু বেশি লাগে, ভালো লাগে জিরেটা। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করব না, মেয়ে খাবে। মেয়ের যদি মুখে লেগে যায় কামড়, তাহলে মেয়ে খেতে পারবে না, সেই জন্য আমি শুকনা মরিচে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, কালারটা ভালো আসার জন্য। কালার ভালো আসে কাশ্মীরি লঙ্কাটা দিলে। আমি ধনে গুঁড়োও কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি এখানে কিছু শুকনা চাউলের গুঁড়া রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিব একটু একটু করে। লাগলে আপনারা দিবেন, না লাগলে দিবেন না, এমনিতেও হয়, কিন্তু দিলে একটু ক্রিস্পি হয়, ভালো হয়, সেই জন্য আমি রেখে দিয়েছি। আমি একটু একটু করে দিয়ে মেখে নেব। দেখুন কি সুন্দর করে এইভাবে করে মাখলে আসলে খেতেও খুব মজা হয়। চামচের দ্বারা কোনো বস্তু ভালো হয় না খেতে। আমি কিন্তু হাতে মেখে ভালো করে নিয়েছি, মেখে। এবার আমি একটু একটু করে চালের গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিব। 2-3 চামচ দিলেই হবে, 4 চামচ দিয়ে তাই হয়ে যাবে। দেখুন কি সুন্দর আঠালো একটা পেস্ট হয়েছে। ডোটা কিন্তু খুবই ভালো হয়েছে। আমি তো ভেবেছিলাম যে অনেক পানি পানি হয়ে যাবে ডিমটা দেওয়ার পরে, কিন্তু না, খুব সুন্দর হয়েছে। আসলে কলাটা বাড়তি ছিল, সেই জন্য খুব ভালো হয়েছে। দেখুন আর একটু দিয়ে দিলাম, একদম পারফেক্ট হয়ে যাবে। এখন খুব সুন্দর হয়েছে, একদম আঠালো হয়েছে, এটাই ভালো লাগছে। কিছু কলা আছে, যে কাঁচকলা আছে, বয়স কম থাকলে ভর্তাটা পানি পানি হয় বা সব কিছু করতে পানি পানি লাগে, ভালো লাগে না। যেগুলো কলার
বাড়তি হয় সেটা বেশি ভালো হয়। এদিকে তরকারি প্রায় হয়ে গিয়েছে, এবার আমি ধনেপাতা কুচিটা দিয়ে নেড়ে চেড়ে আরেকটু রান্না করে নেব। ধনেপাতা কুচি না দিলে তো হয় না। শীতের দিনে সবজির মধ্যে যখন ধনিয়া পাতা কুচি পড়ে যায় আর কি যে গ্রান বের হয়, অনেক মজা। আমার তো খুবই ভালো লাগে। দেখুন কেমন হয়েছে কালারটা, বলবেন কমেন্ট করে। আমার তো খুবই ভালো লাগতেছে, যে খুবই মজা করে খাবো। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ 1 মিনিট 1.5 মিনিট মতো আমি রান্না করে নামিয়ে নেব। মাথাটা একটু সিদ্ধ হতে দেরি হয়, অনেক সময় রান্না করেছি আমি, তাও আর একটু সময় রান্না করব, তারপরে নামিয়ে নেব। মাথার ভিতরে সিদ্ধ না হলে তো আর ভালো লাগবে না, তাই বেশি সময় রান্না করলেই বেশি ভালো লাগে মাথাটা। আর ভেজে খেতেও অনেক ভালো লাগে না, সেই জন্য আমি সবসময় মাথাটা রান্না করেই খাই। দেখুন কি সুন্দর টকবক টকবক করে ফুটে আছে আমার সবজিটা। খুব গ্রান বের হচ্ছে। কতক্ষণে খেতে বসে যাব সেটাই ভাবতেছি আর রান্না করতেছি। এদিকে তো হাজবেন্ডে 1টার ওদিকে এসে যাবে, তার খেতে দিতে হবে, সেটাও চিন্তা আছে। সেই জন্য তাড়াহুড়ার মধ্যে রান্না করতেছি। কেমন হবে আল্লাহ জানে, আশা করছি খুবই ভালো হবে। এই দেখুন জাস্ট আপনাদেরকে এখন নামিয়ে একটা দেখাবো কেমন হয়েছে। এই দেখুন পারফেক্ট, খুবই সুন্দর হয়েছে। হাজবেন্ড খেয়ে খুবই প্রশংসা করেছে, আমিও নিজেও খেয়েছি, ভালোই হয়েছে। কেমন হয়েছে কালারটা কমেন্ট করে কিন্তু জানাবেন। গ্রেভিটাও তেমন ঘনও না তেমন পাতলাও না, খুবই মজার হয়েছে, দেখলেনি তো আপনারা। আর কালারটাও খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হবে। এখন আমি চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি, এখন আমি কলার কোপ্তাগুলো ভেজে নেব। আমি কারি করতে চেয়েছিলাম কিন্তু কারি করতে পারি নাই, আমার মেয়ে খেতে পছন্দ করে না কারিটা, সেই জন্য আমি কোপ্তাই করে নিলাম। তেলটাকে খুব সুন্দর গরম করতে হবে, যদি তেলটা গরম কম হয়ে থাকে তাহলে কিন্তু কোপ্তাটা ভালো হবে না, লেগে যাবে। আর যদি তেলটা পারফেক্ট গরম হয়ে যায় তাহলে খুব সুন্দর একদম কোপ্তাগুলো ভালোভাবে হয়ে যায়। এই দেখুন আমি গোল গোল করে নিয়েছি, এক এক করে বসিয়ে দিব সবগুলো। এটা কিন্তু বিকেলের নাস্তার সাথে খেতেও খুবই ভালো লাগে, কিন্তু ডুবো তেলে ভাজবেন ছোট ছোট করে, পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে পেঁয়াজের মতো হয়ে যাবে, অনেক মজা হয়। এটা বিকালেও আপনারা রাখতে পারেন। দেখুন আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি, পারছি তো ঠিকঠাকভাবে দিতে। দেখুন এভাবেই দেয় না তাই না সবাই, আমার মনে হয় এভাবেই দেয়, আমি ওইভাবে বানিয়ে নিচ্ছি। আমি আগেও বানিয়েছিলাম, অনেক মজাই হয়। দেখি আজকেও ট্রাই করতেছি। আমি ডুবো তেলে ভাজবো না, কম তেলে ভেজে নেব। তেল তো খাওয়াটা বেশি ভালো না, কিন্তু তারপরেও তো মাঝে মধ্যে খেতে হয়। বা তার মধ্যে মেহেরকে আমি আসলে সবজি কিভাবে খাওয়াবো সেটাই চেষ্টা করতেছি। ভাবলাম যে এইভাবে যদি কোপ্তা বানিয়ে দেই, মেহের খেতে খুব পছন্দ করে, তাই ভাবলাম যে সবজিটাও খাওয়া হবে, মেহের পছন্দ করে ভাতও খাবে, মাছের থেকে এটাই বেশি পছন্দ করে খাবে। সেই জন্য ভাবলাম যে এটা এইভাবে বানিয়ে নেই, মেহেরও ভালোভাবে ভাত খেতে পারবে এবং সবজিটাও খাওয়া হলো। সেই জন্য এইভাবে আমি দিয়ে দিলাম, বানিয়ে নিলাম। এই দেখুন কি সুন্দর করে আমি বসিয়ে দিলাম। এবার আমি লাহে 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 ভেজে নেব। এগুলো আমি সবগুলো বানাবো না, যতটুকু থাকবে বেঁচে থাকবে এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। পরবর্তী সময় আমি এটা কোপ্তা বানিয়ে বানিয়ে মেহেরকে দিব, মেহের পছন্দ করে। আর এভাবে কিন্তু আপনারা ফ্রিজে রেখে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, আর মাঝে মাঝে বানিয়ে খেতে পারবেন। সময়ের অভাবে সব সময় বানানো হয় না, সেই জন্য এটা কিন্তু রাখা অনেক ভালো। কিছু কিছু বস্তু এইভাবে যদি আপনারা প্রস্তুত করে রাখেন, বানাতে খুব সহজ হয়। দেখুন আমার কোপ্তাটা আমি এক পাশে উল্টিয়ে দিয়েছি, কি সুন্দর কালার চলে এসেছে। এই পিঠ প্রায় হয়ে গিয়েছে, লাগবেই না এই পিঠে আর দেওয়াটা। ওই পিঠটা ভালো করে হলেই আমি নামিয়ে নেব। আমি কম তেলেই দেখুন ভাজিটা করে নিলাম, কিন্তু তাও কিন্তু ক্রিস্পি হয়েছে, অনেক সুন্দর মজা হয়েছে। দেখুন এই দেখুন পারফেক্টভাবে হয়ে গেছে, এবার খুব মজা হয়েছে।
কেমন হয়েছে দেখুন তো সবাই। আমার তো খুবই ভালো লাগতেছে। আমি এবার সব কিছু রেডি করে নিব খাওয়ার জন্য। এই দেখুন এটা ওইদিকে রেডি। কালারটা কেমন হয়েছে, দুইটা রেসিপি দেখালাম আপনাদেরকে, কোনটা বেশি ভালো হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন।